মিসেস পল বাঙালিয়ানা চ্যানেল অ্যান্ড অলসো ওয়েলকাম টু অ্যানাদার এক্সাইটিং ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো 21 ফেব্রুয়ারি, শনিবার, আর এখন বাজছে সন্ধ্যে 7:30। এখন থেকেই আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। সবার প্রথমে বলে নিই, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো আর তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে দেন প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। আর তোমরা যদি এই ভিডিওটাই আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে পেজটা অবশ্যই ফলো করো, লাইক করো, শেয়ার করো। তো তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে আজকে কোনো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি না, একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ধোকার ডালনা আমরা সবাই খেয়েছি, তো আজকে আমি নতুনত্ব বানাচ্ছি কুমড়োর ডালনা। তো নামটা শুনে হয়তো তোমাদের হাসিই পাচ্ছে যে কুমড়োর ডালনা জিনিসটা কেমন হবে বা খেতে পারবো কিনা, খাওয়ার যোগ্য হবে কিনা। পুরোটা করে শেয়ার করি রেসিপিটা, তারপরে তোমরাও ঘরে ট্রাই করো আমার রেসিপিটা দেখে, তারপরে খেয়ে দেখো রেসিপিটা কেমন লাগছে না লাগছে। তো কেমনভাবে কি করছি না করছি সমস্ত কিছু প্রথম থেকে পুরো প্রসিডিওরটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আর বেশি বকবক করবো না, চটপট চলো রান্নাঘরে যাই আর প্রসিডিওরটাকে স্টার্ট করে ফেলি। তো দেখতেই পাচ্ছ কুমড়োর ডালনাটা বানানোর জন্য আমি এখানে প্রথমে কুমড়োগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ছোলার ডাল, যেটাকে আমি 2 থেকে 3 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপর ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 কুচি আদা, আর সেটাকে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিলাম। তো এখানে ডালনার মশলাটা তৈরি করার জন্য এখানে 2টো টমেটোকে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদার পেস্ট। তো দেখতেই পাচ্ছ এখানে কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি কুচি করে কেটে রাখা কুমড়োটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কুমড়োটা একটু ভেজে নেওয়ার পর একটা চাপা ঢাকা দিয়ে দিতে হবে যাতে কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কুমড়োটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর খুন্তির সাহায্যে আমি কুমড়োটাকে একটু ম্যাশড করে নিচ্ছি, কিন্তু খুন্তির সাহায্যে কুমড়োটা খুব ভালোভাবে ম্যাশড হচ্ছিল না বলে আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাসের সাহায্যে কুমড়োটাকে ভালোভাবে ম্যাশড করে নিলাম। কুমড়োটাকে খুব ভালোভাবে ম্যাশড করে নেওয়ার পরে এর মধ্যে বেটে রাখা ছোলার ডালটাকে আমি দিয়ে দেব, আর ছোলার ডাল আর কুমড়োটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর মিশ্রণটার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর মিশ্রণটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, নাহলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিশ্রণটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে মিশ্রণটা একেবারে তৈরি হয়ে গেছে। এরপর মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালোভাবে স্প্রেড করে নেব, আর গরম থাকা অবস্থাতেই সেগুলোকে আমি ডালনার আকারে কেটে নেব। তারপর মিশ্রণটাকে 5 থেকে 10 মিনিটের জন্য একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে একে একে ডালনাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ডালনাগুলো সমস্ত ভাজা হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে আবারও আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসাবে দারচিনি, এলাচ, লং আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নগুলো হালকাভাবে ভেজে নেওয়ার পর ওর মধ্যে টমেটোর পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি টমেটোর পেস্টের মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে আদার পেস্টটা দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন মশলাটার মধ্যে পরিমাণ মতো জল আর নুন দিয়ে দিতে হবে। এখানে নুনটা আমি একটু কম পরিমাণেই ব্যবহার করব, কারণ ডালনাগুলোর মিশ্রণের মধ্যেও আমি সামান্য নুন দিয়েছিলাম। জল দেওয়ার পর মশলাটা ভালোভাবে ফুটে এলে তার মধ্যে একে একে ভেজে রাখা ডালনাগুলোকে দিয়ে দেব, আর নামানোর আগে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলেই কুমড়োর ডালনাটা রেডি হয়ে যাবে।
কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। খেতে সত্যিই দারুণ লাগছিল, বোঝাই যাচ্ছিল না যে কুমড়ো দিয়ে তৈরি ওটা ডালনাটা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। টিল দেন স্টে হ্যাপি, হেলদি অ্যান্ড সেফ অ্যান্ড অবভিয়াসলি স্টে কাইন্ড অ্যান্ড পজিটিভ। বাই বাই।